পাকিস্তান, আফগানিস্তান ও ভারতের ৬.৮ মাত্রার শক্তিশালী ভূমিকম্পে শিশুসহ ৯ জনের মৃত্যু হয়েছে। ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল আফগান শহর জুর্ম থেকে ২৫ মাইল দক্ষিণ পূর্বে পাকিস্তান-তাজিকিস্তান সীমান্তের কাছাকাছি অঞ্চলে। নিহতদের বেশিরভাগই আফগান সীমান্তবর্তী পাকিস্তানের খাইবার পাখতুনের অধিবাসী। পাকিস্তানের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা জানায়, ভূমিকম্প আঘাত হানার পর ঘরের ছাদ ধসে পড়ে বেশিরভাগ মানুষের মৃত্যু হয়েছে। অন্তত ১৮০ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। খাইবার পাখতুনে জরুরি অবস্থা জারি করা হয়েছে। ভূমিকম্প আঘাত হানার পরপরই ঘরবাড়ি ছেড়ে বেরিয়ে আসে আতঙ্কিত মানুষ। পরিস্থিতির ওপর নজর রাখতে দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। ভূমিকম্পের পর আরও কয়েকটি আফটার শক অনুভূত হয়। পাকিস্তান ছাড়াও ভারতের রাজধানী নয়াদিল্লি ও আফগানিস্তানের রাজধানী কাবুলেও অনুভূত হয় ভূমিকম্প। তবে সেখানে কোনো ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি।